আসসালামু আলাইকুম। আমি রুবেল আহমেদ খান আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উত্তরা, তুরাগ ও টঙ্গীর গ্রাহকদের আস্থা অর্জনের জন্য ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে আমি আজকে রয়েছি। তো আজকে আমি আপনাদের দেখাবো ওয়ালটনের এক্সক্লুসিভ কিছু ফ্রিজের মডেল এবং তার দাম এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের যাওয়ার জন্য চেষ্টা করব। আমি এখন আছি, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 51 নম্বর হাউস। আমার এই শোরুমে এখন বর্তমানে ওয়ালটন ফ্রিজের হিউজ কালেকশন আছে। তো বিভিন্ন মডেল ওয়াইজ দাম, ওয়ারেন্টি গ্যারান্টি, প্রোডাক্ট সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই আর দেরি না করে চলেন আমরা এখন ওয়ালটনের রেফ্রিজারেটরগুলি দেখে আসি এক নজরে। এটা হচ্ছে আমাদের ওয়ালটন নন ফ্রস্টের একটা ফ্রিজ, নো ফ্রস্ট বলে সাধারণত। এটার মডেল নাম্বারটা হচ্ছে WNJ5H5R XXX মডেল। এটা ইনভার্টার টেকনোলজি, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আমরা সাধারণত ফ্রিজ ইউজ করি, যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করি না কেন, আমাদের ওয়ালটন ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি ফ্রিজগুলি আছে, সেগুলি সাধারণত অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী করে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের এই ফ্রিজটার বিদ্যুৎ বিল আসবে মান্থলি 100 টাকার মধ্যে। তো আমরা এখন ফ্রিজের ভিতরের স্ট্রাকচারগুলি দেখাই এবং কি কি ফিচার আছে সেটাও দেখাই। এইটা হচ্ছে আমাদের বিসিএম ডোরের একটা ফ্রিজ, 9 লেয়ার বিশিষ্ট বিসিএম ডোর। হ্যাঁ, এটা ন্যানো হেলথ কেয়ার এবং হচ্ছে স্টেবিলাইজার প্রয়োজন হবে না, ন্যানো নো ভোল্টেজ ডিজাইন করা আছে ভিতরে, স্টেবিলাইজার প্রয়োজন হবে না। তো আমরা ভিতরে দেখি, এটা হচ্ছে 585 লিটার গ্রস, 509 লিটার নিট। আমরা ভিতরে দেখি যে এটার ভিতরে কি অবস্থা। এটা হচ্ছে নরমাল অংশ, উপরে এটা হচ্ছে ডিপ অংশ। পুরোটাই নন ফ্রস্ট, ডাইনামিক এয়ারফ্লো ইউজ করা হয়েছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, যেটা আমি আগেই বলছি। এখানে একটা আইস বক্স দেয়া আছে, আর হচ্ছে নিচে একটা চাইল্ড রুম আছে, এখানে দধি, হ্যাঁ, এই জাতীয় খাবারগুলি রাখা যাবে, কিছু মেডিসিন। তারপরে এটা হচ্ছে নরমাল অংশ, এখানে টেম্পার্ড গ্লাস করা আছে, প্রয়োজনে এগুলি আমরা বাড়ানো কমানো ছোট বড় করতে পারবো। নিচে একটা ভেজিটেবল বক্স দেয়া আছে, আর সাইডে আমাদের কিছু সেলফ আছে, যেগুলি ডিম থেকে শুরু করে মোটামুটি প্রয়োজনীয় পানির বোতল ইত্যাদি রাখা যাবে। আর এখানে ডিপ পোর্শনে আমাদের একটা এলইডি লাইট আছে, এটাও একটা ভালো দিক। রুমের ভিতর যদি অন্ধকার থাকে, সেক্ষেত্রে আমরা লাইটের মাধ্যমে খাবারটা কি পজিশনে আছে দেখতে পারবো। তো এই হচ্ছে অবস্থা। আর এটার প্রাইস হচ্ছে 63,990 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস। আপনারা যদি আমাদের শোরুম থেকে এসে ভিজিট করে দেখে নেন, সেক্ষেত্রে এখান থেকে আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিব। ওকে, এখন যে ফ্রিজটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে WNS3H6, 386 লিটার গ্রস এবং 328 লিটার নিট। এটা হচ্ছে নো ফ্রস্টের একটা ফ্রিজ, ন্যানো হেলথ কেয়ার, ওয়াইড ভোল্টেজ ডিজাইন করা আছে, অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট করা এবং 100% কম্প্রেসার ব্যবহার করছে। হ্যাঁ, এটা নো ফ্রস্টের একটা ফ্রিজ এবং বিসিএম ডোরের একটা ফ্রিজ, 9 লেয়ার বিশিষ্ট একটা বিসিএম ডোর, যেটা খুবই ভালো এবং সচরাচর বিসিএম এর উপরে কোনো স্ক্র্যাচ বা এই জাতীয় যাতে খুব সহজে না পড়ে, আর খুব সহজে জং ধরবে না, এটা আর কি। তারপরে এটা আমি ভিতরের অবস্থা দেখাই। এটা 386 লিটারের একটা ফ্রিজ, নিচে হচ্ছে নরমাল অংশ, পুরোটাই নরমাল। হ্যাঁ, পুরোটাই নরমাল, এখানে সেলফগুলি আছে, আর ভিতরে হচ্ছে 1 2 3টা সেলফ আছে, একটা ভেজিটেবল বক্স আছে। আমি যদি একটু উপরের অংশটা দেখাই, উপরে হচ্ছে ডিপ পোর্শন, একটা আইস বক্স থাকবে, ডিপে এলইডি লাইট আছে এবং একটা নো ফ্রস্টে সাধারণত ডিপে জায়গা কম হয়। একটা ডিপ ফ্রস্ট ফ্রিজের সাথে নো ফ্রস্টের পার্থক্য হচ্ছে, এখানে নো ফ্রস্টে যেহেতু আইস হয় না, সেই জন্য নো ফ্রস্ট ফ্রিজগুলিতে সাধারণত
ডিপের অংশটা ছোট থাকে, যাতে চারপাশে বরফের স্তূপও জমে না এবং যতটুকু খাবার থাকে শুধু অতটুকু খাবারই ঠান্ডা হয়, শক্ত হয়। তো এই হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল অংশ। এটার প্রাইস আছে 53,990। আমরা আমাদের শোরুম ভিজিট করলে বা আমাদেরকে ফোন দিলে হয়তো আমরা প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে কিছু কমিয়ে দিতে পারবো, স্পেশাল ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। পাশে হইলে আমরা চেষ্টা করব অফারের সাথে সাথে হোম ডেলিভারি ফ্রি করে দেওয়ার জন্য, সেটা শর্ত সাপেক্ষে। আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও 386 লিটার, হ্যাঁ, গ্লাস ডোরের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। এটা তো ন্যানো হেলথ কেয়ার ইউজ করছে, নো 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 ওয়াইড নো ভোল্টেজ ডিজাইন করা আছে, মানে এখানে কোনো স্টেবিলাইজার প্রয়োজন হবে না। আর হচ্ছে এটা গ্লাস ডোর 386 GDEL মডেল। হ্যাঁ, এটার প্রাইস আছে 56,490। আমাদের শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট করা হবে। এটার ভিতরে স্পেসটা একই আছে, 386 লিটার। এটা হচ্ছে গ্লাস ডোরের এবং এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই আর কি একটা ফুলের ফোঁটা দেয়া আছে, এই আর কি। 56,490 টাকা কোম্পানির প্রাইস। আর আমরা ডিসকাউন্ট করতে পারবো আমাদের শোরুমে ভিজিট করলে অথবা ফোন দিলে, আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আরেকটা আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যদি আমাদের শোরুম থেকে ওয়ালটন ফ্রিজ, টিভি, এসি, আয়রন, ব্লেন্ডার, কেতলি সহ যে কোনো পণ্যই আপনি কিনতে চান না কেন, নগদ ও সহজ কিস্তিতে নিতে পারবেন। আমাদের ইএমআই সুবিধা রয়েছে, উইদাউট ইন্টারেস্টে আমরা 6 মাসের সুবিধা দিতে পারবো। তারপরে আমাদের ক্যাশ কিস্তিটা হচ্ছে 50% ডাউন পেমেন্টের মাধ্যমে অথবা 40%, আলোচনা সাপেক্ষে আমরা 30% ডাউন পেমেন্টের মাধ্যমেও আমরা টিভি, ফ্রিজ, এসি দিয়ে থাকি এবং মান্থলি ইনস্টলমেন্ট 3 মাস থেকে শুরু করে 6 মাস 12 মাস পর্যন্ত করে থাকি। এখন আমি একটা দেখাতে চলছি, হচ্ছে ডাবল ডোরের একটা ফ্রিজ, সাইড বাই সাইড ফ্রিজ, ওয়ালটনের বেস্ট আকর্ষণীয় একটা ফ্রিজ। ক্রেতা সামগ্রীর খুবই ভালো একটা ফিডব্যাক আছে এই ফ্রিজটার প্রতি। এটা হচ্ছে ওয়ালটনের WNI 5F3 GDEL DD মডেলের একটা ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি প্লাস এটা হচ্ছে BSTI থেকে 5 স্টার রেটিং মার্ক প্রাপ্ত একটা ফ্রিজ, যেটা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইউনিট থেকে এনার্জি রেটিং এর উপর 5 স্টার মার্ক দেয়া হয়েছে। এই ফ্রিজটাতে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করছে এবং স্টেবিলাইজার প্রয়োজন হবে না, এই জন্য ওয়াইড ভোল্টেজ ডিজাইন করা আছে এবং সাথে রয়েছে 100% কপার কন্ডেন্সার, যাতে ফ্রিজের কম্প্রেসারের জং ধরার কোনো সম্ভাবনাই থাকবে না। এবং এটা R600A গ্যাস ইউজ করছে, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং খাবারের গুণগত মানটা খুবই ভালো রাখে। আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং যে টেকনোলজি সেটা ইউজ করছে হচ্ছে জার্মানি। তো আমরা ভিতরের অবস্থাটা যদি দেখাই, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, এখানে শো করবে ফ্রিজটা কত টেম্পারেচারে চলতেছে, কোন সিজনে আছে। দুইটা সামার মুড আছে, দুইটা সিজন আছে এখানে, একটা সামার মুড একটা উইন্টার মুড, এবং টেম্পারেচার কত, তারপরে সুপার কুল অপশন আছে, পাওয়ার সেভিং অপশন আছে। সুপার কুল অপশন হলো এমন একটা অপশন যেটার মাধ্যমে দ্রুত ঠান্ডা করতে পারবেন খাবার বা ভিতরের পানি জাতীয় যে সকল খাদ্য থাকে। আমি বাইরে থেকে যদি আসি, দ্রুত ঠান্ডা করার জন্য সুপার কুল মোডটা আমি ব্যবহার করতে পারবো। তারপরে পাওয়ার সেভ মোড হচ্ছে, এটা হচ্ছে ইকো মোড। সাধারণত ফ্রিজটা যখন রানিং থাকবে তখন আপনি পাওয়ার কনজিউম করতে চাইলে, পাওয়ার সেভ করতে চাইলে, সেক্ষেত্রে আপনি পাওয়ার সেভ বাটন 3 সেকেন্ড ধরে রাখলে ইকো মোডে চলে যাবে এবং ফ্রিজটা একাধারে এক নাগারে চলতে থাকবে। কম্প্রেসার তার নির্ধারিত সীমারেখার মধ্যে থাকবে, যে কারণে এটা পাওয়ারটা অনেকাংশই সেভ করবে।
তো আমি এটার বাইরের লুকটা হচ্ছে এইটা, আর এটার প্রাইস আছে 90,490। এটা একটা ব্ল্যাক কালারের ফ্রিজ, ডিসকাউন্ট থাকবে। আমি এটার ভিতরের কি অবস্থা সেটা একটু দেখাই দিই। এটার রাইট সাইডটা হচ্ছে নর্মাল এবং লেফট সাইডটা হচ্ছে ডিপ। আমি যদি একটা একটা পাশ দেখাই, নর্মালে সেলফ আছে আমার 5টা এবং এখানেও সেলফ আছে 5টা। আবার ডিপ পোর্শনে যদি আমি যাই, 2 4 5টা সেলফ আছে। বাম পাশে আমার ডোরের ক্ষেত্রেও 5টা সেলফ আছে। যথেষ্ট পরিমাণ একটা জায়গা আছে আমার, ডিপ বলেন নরমাল বলেন দুইটা অংশই। এটা ডিজিটাল এবং ম্যানুয়াল দুইটা সিস্টেমই এটা কন্ট্রোল করা যায়। যখন আমার ডিজিটাল কাজ করবে না তখন আমি ম্যানুয়ালি এটা কন্ট্রোল করতে পারবো, এবং সাথে সাথে আমি বাইরে থেকে এটা ডিজিটাল প্যানেল সিস্টেমের মাধ্যমেও অপারেট করতে পারবো। এটা হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি টেকনোলজি, যেটা আমি আগেই বললাম যে 5 স্টার রেটিং মার্ক। এই হচ্ছে ফ্রিজের ভিতরের স্পেস। আর এটার 90,490 টাকার উপরে ডিসকাউন্ট আছে। আপনারা ফোন দিলে বা শোরুম ভিজিট করলে ডিসকাউন্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমি ডিপ ফ্রোস্ট ফ্রিজগুলি একাধারে দেখাই। এগুলি সব ডিপ ফ্রোস্ট ফ্রিজ, জাস্ট আমি মডেলটা এবং দামটা দেখাচ্ছি। এটা হচ্ছে WFE 2D4 244 লিটার একটা ফ্রিজ। এটা প্রাইস হচ্ছে 36,990 টাকা। জাস্ট কালারটা দূর থেকে দেখেন এরকম আসে, আর ভিতরের স্পেসটা আমি জাস্ট দেখাই দিচ্ছি। উপরে ডিপ, নিচে নরমাল। এগুলি হচ্ছে ডিপ ফ্রোস্ট ফ্রিজ, হ্যাঁ, 244 লিটার। দেন আমি আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে WFB 2E0 GDX মডেল, 38,190 টাকা, 250 লিটারের একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে নরমাল। এগুলি ডিপ ফ্রোস্ট, এগুলি এভারেজ আছে, আপনারা যেটাই নেন না কেন নিতে পারবেন। সেম আরেকটা কালার 38,190। তারপর এখানে একটা স্পেশাল কালার আছে, এটা ওয়ালটনের বহু বছর যাবত চলতেছে, এখনো চলছে, স্মার্ট, দেখতে ফ্রেশ। এটা হচ্ছে WFC 3A7 RXXX X6 মডেল, 38,790 টাকা এটা প্রাইস আছে। আর সবগুলোই এখন হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে। এটাতেও উপরে ডিপ, নিচে নরমাল। তারপরে এটা হচ্ছে WFD 1F3 176 লিটার একটা ফ্রিজ, 27,490 টাকা। এটার স্পেসটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। এটা একটা ডিপ ফ্রোস্টের ফ্রিজ, হ্যাঁ। তারপরে সেম আরেকটা আছে 176 লিটার গ্লাস ডোরের ফ্রিজ 1F3 GDEL, 29,990 টাকা। এটা উপরে ডিপ, নিচে নরমাল। ডিসকাউন্ট পেয়ে যাবেন শোরুমে আসলে। আর এটা হচ্ছে 2A3 GDX মডেল, 213 লিটার, 30,990 টাকা। সুন্দর একটা কালার আছে, উপরে ডিপ, নিচে নরমাল, 30,990 টাকা। ডিসকাউন্ট শোরুমে আসলে পাবেন বা ফোন দিলে জেনে নিতে পারবেন। 1D4 মডেল, 157 লিটার, সিফটি হিসাব করলে 9 সিফটি আসে, 25,490 টাকা। সুন্দর, উপরে ডিপ, নিচে নরমাল। ছোট ফ্যামিলি বা অফিসের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। তারপর আরেকটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে পুরোটাই নরমাল, অল্প একটু পরিমাণে ডিপ পোর্শন আছে। 193 লিটার, নিট হচ্ছে 175 লিটার, 25,990 টাকা প্রাইস। নিচে নরমাল, উপরে এই পরিমাণ একটু ডিপ আছে, যেটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অফিস, বাসা, মেস এইসব ক্ষেত্রে প্রয়োজন, ব্যবহার করতে পারবেন। এটা গ্লাস ডোরের মধ্যে আছে, এটা বিসিএম ডোরের মধ্যে আছে, দেখতে একটু স্মার্ট আছে। 26,990 টাকা প্রাইস, 26,990 টাকা প্রাইস।